এটা হলো আমাদের kllcc সিনেমা হল। আমি এখন সিনেমা হলের ভিতরে, ঠিক আছে। এখানে অনেকেই জানে না টিকিটের মূল্য কত, অনেকেই ভাবে অনেক টাকা, আসলে তা না। টিকিটের মূল্য অনেক কম, ঠিক আছে। এখান থেকে টিকিট কাটা হয়, এই যে সবাই টিকিট কাটতেছে। টিকিটের দাম খুবই কম। এটাই সিনেমার হল, আমাদের সেই প্রিয় ছবি প্রিয়তমা। এই যে শাকিব খানের পোস্টার আছে এখানে, অনেক এখানে দাঁড়ায় ছবি তুলতেছে। বেশিরভাগই বাঙালি এখন দেখা যাচ্ছে এখানে, সবাই ছবি দেখতে আসছে, ঠিক আছে।